দিন দুপুরে নদী বুঝিয়ে গড়ে উঠছে দোকান ও বাড়ি, কার্যত অসহায় গ্রাম পঞ্চায়েত। অভিযোগ, কংক্রিটের পিলার বসিয়ে বিনা নদীর বুকে বড় বড় ইমারত গড়ে তুলছেন কিছু মানুষ। রায়গঞ্জ ব্লকের 11 নম্বর বীরঘই গ্রাম পঞ্চায়েতের ভূপালপুর লাগোয়া বিনা নদীর একাংশ নির্মাণ কাজের সুবিধার জন্য বুঝিয়ে ফেলা হয়েছে। সেখানে বেশ কিছু বাড়িও তৈরি হয়েছে। নদীর গতিপথ আটকে যাওয়ায় বর্ষার সময় জল বেরোতে পারছে না, ফলে প্লাবিত হচ্ছে বাড়ি ও চাষের জমি। স্থানীয় বাসিন্দা লাল মোহাম্মদ জানান, নদীর গতিপথ আজকে প্রায় 12টি কংক্রিটের বিল্ডিং হয়েছে, আবার অনেকে চাষবাস করছেন। এভাবে চলতে থাকলে আগামী 2 বছরের মধ্যে নদী বলে আর কিছু থাকবে না। তবে এজন্য দখলদারদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রফিকুল আলম। তার অভিযোগ, বারবার নিষেধ করা সত্ত্বেও কেউই কথা শুনছেন না। বিষয়টি প্রশাসনের নজরে আনা হবে বলে জানিয়েছেন তিনি। বাড়ি তৈরি হচ্ছে, আমাদের ক্যানেলগুলো ভরে যাচ্ছে, জল দিয়ে যাবে, সেটা বন্ধ হয়ে যাচ্ছে, সামনেও বন্ধ করে দিচ্ছে। আচ্ছা, তাতে এখন এমন অসুবিধা হয়ে গেছে, এরপরে আমাদের বাড়িতে গাড়িগুলো আছে, এগুলো এখন কীভাবে বলা মুশকিল আছে, পরিস্থিতি খারাপ। এটা আমরা অনেকবার বলছি, কেউ আমাদের কথা শুনে না। বীরঘই পঞ্চায়েত এইটা হচ্ছে কাটলামনি। হ্যাঁ, বিল্ডিং হয়তো হয় যে গিসে গোটায় সমস্যা হচ্ছে নেই, কোন সময় ঘর ছাড়িয়ে পারবার আছে। অনেক বাড়ি হয়ে গেছে, 10-12টা। জলখান কোন দিক দিয়ে যাবে, তাই একটা অসুবিধা হতে নি, জলখানে ঘর হয়ে যাচ্ছে নি। আমার নাম রফিকুল আলম, বর্তমানে আমি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। আমরা এর আগেও প্রতিবাদ করেছিলাম যেন নদীর মধ্যে কোনো বাড়িঘর তৈরি না হয়, কারণ এই অঞ্চলের জল নিষ্কাশনের এইটা একমাত্র পথ, যেটা হাসবার ব্রিজের উপর দিয়ে মহানন্দায় চলে যায়। কিন্তু আমাদের কথা না শুনে আমরা প্রতিবাদ করেছিলাম, প্রতিবাদের অ্যাকশন এখনও পর্যন্ত হয়নি। আমরা ওখানকার জনগণকে বলছিলাম, যাদের যাদের অসুবিধা হচ্ছে তোমরা পঞ্চায়েতকে মাস পিটিশন করো, তদন্তে আমরা ব্যবস্থা নেব। কিন্তু এখনও কিন্তু কোনো মাস পিটিশন আমরা পাইনি, পেলেই আমরা ন্যাশনালি অ্যাকশন নেব এবং আমাদের উত্তর বিডিও ডিএমকে জানাবো। রায়গঞ্জ থেকে দীপঙ্কর মিত্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ। সমস্ত খবরের ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ সংবাদ টিভি।